फ्लुइड हैज नो शेप एंड साइज एट फर्स्ट प्रॉपर्टी फ्लुइडर फ्लुइड मेकानिक्स पूरा शेष करब फ्लुइडर प्रॉपर्टी फ्लुइड हैज नो शेप एंड साइज सेकेंड प्रॉपर्टी की इट टेक्स शेप अफ कंटेनर मैंने जे कंटेनारे रखब से कंटेनारे शेप निये नेबे अच्छा तार माने एटा जदि कंटेनर है एखाने फ्लुइड जतक्षण ना रखब ततक्षण फ्लुइडर शेप सिलिंडार होबे ना जे कंटेनर थेके फेले देब ताहले फ्लुइडटा फ्लो होबे तो फ्लुइड फ्लो किसेर जन्य होबे ड्यू टू इट्स ओन ओएट निजेर ओएटेर जन्य फ्लुइडटा फ्लो होबे आर फ्लुइडेर मध्ये इंटरमोलिकुलर फोर्स अतटा बेशी ना सलिडेर मतो तार जन्य एटा एक्सपैंड करे जाए शेप निये नाय एबार फ्लुइड मेकानिक्स पढ़ते गेले तीनखाना क्वान्टिटी खूब काजे लागबे एकटा होच्छे मास आर एकटा होच्छे भल्यूम आर एकटा होच्छे डेंसिटी मासेर एसआई यूनिट केजी सीजीएस यूनिट ग्राम और आमादेर जदि रिलेशन बोली एर मध्य केजी और ग्रामेर मध्य वन केजी इक्वल टू टेन टू दि पावर थ्री ग्राम प्रत्येकटार रिलेशन जानते हबे भल्यूमेर के क्या आछे भल्यूम होच्छे वन लिटार दिए भल्यूम रिप्रेजेंट करा हय वन लिटार इक्वल टू वन डी एम किऊ और जदि आमि सीजीएस यूनिट नेई ताहले थाउजेंड सेंटीमिटार किऊ जदि आमि मीटार किऊ नेई ताहले टेन टू दि पावर माइनस थ्री मीटार किऊ 1000 सेंटीमीटर क्यू के 1000 सीसी बला है एगुलो हो गेलो आमार वॉल्यूम और डेंसिटी टा आमरा नेक्स्ट पेजे देखाबो चलो डेंसिटी डेंसिटी की होते पारे डेंसिटी अफ व्टार ये जो सीजीएस यूनिट नहीं वन ग्राम पर सेंटीमिटार क्यूब ये खूब इम्पोर्टेंट कारण कन्फ्यूजिंग सीजीएस यूनिट और जो डेंसिटी अफ व्टार एसआई यूनिटे नहीं तेल ग्राम के टेन टू दि पावर थ्री नहीं नब के जी तो फाइनल आंसर हो जाए 10 टू दि पावर माइनस थ्री डिवाइडेड बाय 10 टू दि पावर माइनस सिक्स कारण सेंटीमिटार थेके मीटारे निते गेले 10 टू दि पावर माइनस टू करते हैं ताहले एटा हये गेलो केजी पर मीटार किऊ तार माने आमि कि लिखते पारि वन ग्राम पर सेंटीमिटार किऊ इक्वल टू कत 10 टू दि पावर थ्री केजी पर मीटार किऊ এবার ডেন্সিটি অফ ওয়াটারটা লিকুইডের একটা কমন জিনিস তার জন্য আমরা রিলেটিভ ডেন্সিটি একটা টার্ম পড়ব এর নাম হচ্ছে স্পেসিফিক ডেন্সিটি অথবা রিলেটিভ ডেন্সিটি যে কোনো লিকুইডের ডেন্সিটি ডিভাইডেড বাই वाटारे डेंसिटी एटाके बला हय रिलेटिव डेंसिटी तो रिलेटिव डेंसिटीटाके रो आर जदि लिखी एटा कि होबे एकटा यूनिटलेस क्वान्टिटी होबे एबार जदि आमि सीजीएस यूनिटे खेली ताहले तो एर भैल्यू अलवेज कत हो जाबे अलवेज वन हो जाबे तार माने रिलेटिव डेंसिटीटाई आंसर हो जाबे जे कोनो लिकुइडेर डेंसिटी कि हो जाबे ধরে নাও রিলেটিভ ডেন্সিটি রো আর
इंटू वन हो गल बट एटार यूनिट कीसे आस ग्राम पर सेंटीमीटर क्यूब। तो जेको लिकुईडर डेंसिटी रिलेटिव डेंसिटी इक्ुअल कौन है जो यूनिट ग्राम पर सेंटीमीटर क्यूब नेब जदि ये सीजीएस ना रेखे एस आई नहीं तेल अलवेज 1000 माल्टिप्लीकेशन करते रिलेटिव डेंसिटी संगे तो आस केजी पर मीटर क्यूब। ये रिलेशन लिखे नाओ। ओके तो लेखा हो गए नेक्स्ट पेजे चले आसो। प्रेशर सबसे इम्पोर्टेंट टॉपिक होच्छे प्रेशर लिकुईडर। तो प्रेशर बेपार कि धरे नाओ एक सार्फेस आछे सार्फेसे ये भावे फोर्स पड़छे और एखाने ये एरिया पड़े तेल एखाने प्रेशारे फर्मूला हो जाए कि होते पारे अपशन दिए दिच्छे। अपशन ए प्रेशार इक्वल टू फोर्स वेक्टर बाय एरिया वेक्टर। अपशन बी प्रेशार इक्वल टू मैग्नीट्यूड अफ फोर्स बाय मैग्नीट्यूड अफ एरिया। अपशन सी प्रेशार इक्वल टू मैग्नीट्यूड अफ फोर्स परपेंडिकुलर डिवाइडेड बाय मैग्नीट्यूड अफ एरिया और डी ऑप्शन ए रकम दीते पारे पी इक्वल टू फोर्स बाय ए परपेंडिकुलर। तो ऑप्शन एखाने कि हो जाए सी हो जाए कारण आमरा सब समय कि नेब परपेंडिकुलर फोर्स नेब कार संगे एरियार संगे और फोर्स एक वेक्टर क्वांटिटी ओटा रिप्रेजेंट करछे और वेक्टर छेड़े दिले हबे ना मैग्नीट्यूडर संगे खेलते हबे। तो धरे नाओ एखान थेके एकटा फोर्स पड़छे 10 निउटन एर एरिया आछे 1 सेंटीमीटर स्क्वायर एंगेल होच्छे 37 डिग्री ताले प्रेशर कत हो जाबे 10 cos 37 डिग्री डिवाइडेड बाय 1 এটা আছে নিউটন আর নিচে আছে সেন্টিমিটার কিউ তাহলে ইউনিট কত হবে 10 ইনটু 30 ডিগ্রি মানে 4 বাই 5 ইউনিট কত হবে নিউটন পার সেন্টিমিটার কিউ তাহলে ইউনিটে একটা লোচা আছে প্রেসারে কেটে দিলে 8 নিউটন পার সেন্টিমিটার কিউ। তো সেন্টিমিটারকে আমি যদি মিটারে নিয়ে নেই 8 इंटू सेंटीमीटर न्यूटन सेंटीमीटर थे गले नीचे कत हो जाए 10 टू दि पावर माइनस 2 मीटर क्यू तार होल पावर क्यू न्यूटन पर मीटर क्यू तेल प्रेशर एसआई यूनिटे कत हो गए माइनस 6 तो 8 इंटू 10 टू दि पावर 6 न्यूटन पर मीटर क्यू सॉरी मीटर स्क्वायर। टेन टू दि पावर माइनस 2 मीटर स्क्वायर तारपरे कत होल स्क्वायर तेल एट ऊपरे चले जाए 8 इंटू 10 टू दि पावर 4 हो जाए यह नटांकी अनेक कि आसें यूनिट आराम से चेंज करते। चलो नेक्स्ट तो प्रेशारे कतगुलो यूनिट लिखे नाओ इम्पोर्टेंट इम्पोर्टेंट यूनिट। ओ तार आगे डेफिनेशन अफ प्रेशार डेफिनेशंस अफ प्रेशर। तो प्रेशर डेफिनेशन जो रिटेन लिखी तेल से प्रेशर इज इक्वल टू कम्पोनेंट अफ फोर्स फोर्सर कम्पोनेंट नीते हैं से कम्पोनेंटा कि होते हैं পারপেন্ডিকুলার হতে হবে কার সঙ্গে টু সারফেস আপন এরিয়া। এই প্রেসারের জন্য ধরে নাও একটা ট্রেন চলছে তো ট্রেনের পাতে এরকম স্লিপার লাগানো থাকে
ট্রেনের পাতে স্লিপার লাগানো থাকে। এবার যদি স্লিপার না থাকতো তাহলে পুরো প্রেশারটা এই ছোট্ট এরিয়ার মধ্যে দিয়ে যেত, যখনই এরিয়াটা ছোট হয়ে যেত তখন প্রেশারটা বেশি পড়তো আর ট্রেনের পাতটা কী হতো ভিতরে ঢুকে যেত মাটির নিচে। এবার যেই আমি স্লিপার রেখে দিয়েছি তাহলে অনেকটা এরিয়া পেয়ে যাচ্ছে, এই স্লিপারের এরিয়াটা এই ফোর্সটাকে ডিস্ট্রিবিউটেড করে দেবে, তার জন্য প্রেশারটা কী হয়ে যাবে অতটা এফেক্ট দেবে না, তার জন্য আমরা স্লিপার ইউজ করি। এবার আমরা এখন চলে আসছি ফ্লুইড চ্যাপ্টারটাকে আমরা দুটো ভাগে ডিভাইড করেছি, অ্যাকচুয়ালি তিনটে ভাগে, আমার মধ্যে আমি তিনটে ভাগে ডিভাইড করে পড়াবো। ফার্স্ট পার্টটা হচ্ছে ফ্লুইড স্ট্যাটিক্স, ফ্লুইড স্ট্যাটিক্স। ফ্লুইড স্ট্যাটিক্স আমরা কি পড়ব, প্রেশার সম্বন্ধে পড়ব আর বাউন্সি সম্বন্ধে পড়ব, আর্কিমিডিস প্রিন্সিপাল, পাস্কেল ল, তারপর পড়ব ফ্লুইড অ্যাসেলারেটিং ফ্লুইড, নেক্সট পড়ব আমরা অ্যাসেলারেটিং ফ্লুইড। আর লাস্টে পড়ব ডাইনামিক্স অফ ফ্লুইড। ডাইনামিক্স অফ ফ্লুইড চ্যাপ্টারে কে থাকবে, ডাইনামিক্স অফ ফ্লুইড চ্যাপ্টারে আমাদের থাকবে এ ওয়ান ভি ওয়ান ইকুয়াল টু এ টু ভি টু, রেট অফ ডিসচার্জ সেম থাকে। ডাইনামিক্স ফ্লুইডের চ্যাপ্টারে থাকবে আমাদের বার্নুলিস ল, বার্নুলিস ল মানে ভি স্কোয়ার প্লাস টু জি প্রেশার বাই রো কাইনেটিক হেড প্রেশার হেড রো জি এইচ, রো জি থাকবে। আর একটা কে থাকবে, এটা কাইনেটিক হেড, এটা প্রেশার হেড, আর একটা হচ্ছে হাইট পোটেনশিয়াল হেড। এই জিনিসটা পড়ব আমরা ডাইনামিক্সে, আর এর অ্যাপ্লিকেশন পড়ব। চলো, আর অ্যাসেলারেটিং ফ্লুইডে কী পড়ব, যখন ফ্লুইড একটা কন্টেনারে রেখে সেটাকে একটা ট্রলিতে চালিয়ে দেবো আর তার অ্যাসেলারেশন যদি এ হয় তাহলে কন্টেনারের ফ্লুইড কত অ্যাঙ্গেলে ডিভাইডেড হয়ে যাবে, এই টাইপের জিনিস। আর ফ্লুইড স্ট্যাটিস্টিক্স পড়ব কি, একটা ফ্লুইডের জন্য কন্টেনারের কোন পয়েন্টে কত প্রেশার অ্যাপ্লাই হয়, এখানে প্রেশার কত হবে। আরও কী পড়ব, ইউটিউব পড়ব, ইউটিউব ইউটিউবের প্রেশার ডিফারেন্স, এই টাইপের কোশ্চেন পড়ব। একদম শুরু করা যাক ফ্লুইড স্ট্যাটিক্স দিয়ে। যারা যারা নোট করনি স্ক্রিনশট নাও, নোট করে নাও পজ করে, আমি নেক্সট চলে যাচ্ছি। কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন হচ্ছে এই বটম পয়েন্টে প্রেশার কত হবে, বটম পয়েন্টে প্রেশার কত হবে। লিকুইড আছে, ডেন্সিটি কত, রো। সেকেন্ড কোশ্চেন,
কোশ্চেন বলছে একটা, প্রথম আমরা এখানে প্রেশারটা বার করি। প্রেশার মানে কি? ফোর্স বাই এরিয়া। এবার আমি যদি প্রেশারের কথা বলি, তার মানে ফোর্স কে পড়তে, উপরের জল। জল মানে কি? উপরের মাস ইনটু জি বাই এরিয়া। মাসটাকে আমরা কি লিখতে পারবো? ডেন্সিটি ইনটু ভলিউম ইনটু জি বাই এরিয়া পার ইউনিট এরিয়া। ভলিউমটাকে কি লেখা যায়? এরিয়া ইনটু হাইট ইনটু জি ডিভাইডেড বাই এরিয়া। এরিয়া এরিয়া কেটে গেল, তাহলে প্রেশারের ফর্মুলা কি চলে এলো? রো জি এইচ, রো জি এইচ। হ্যাঁ, এটা একটু ভুল হয়ে গেল ছবিটা, সেটাই ভাবছি। কোশ্চেন বলেছে এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে সি পয়েন্ট। এই হাইটটা হচ্ছে তোমার এইচ, এই হাইটটা হচ্ছে এইচ। অপশন এ, প্রেশার অ্যাট এ ইকুয়াল টু প্রেশার অ্যাট সি গ্রেটার দেন প্রেশার অফ বি। অপশন বি বলেছে পি এ পি বি পি সি। অপশন সি, পি বি গ্রেটার দেন পি এ ইকুয়াল টু পি সি। অপশন ডি, পি এ গ্রেটার দেন পি বি গ্রেটার দেন পি সি। অ্যাকচুয়ালি হাইটের উপর তো ডিপেন্ড করে, তার জন্য অপশন বি হবে শুধু হাইটের উপর। বাট এটা হয় কেন? কারণ এখানে তো ওই জলটা পাচ্ছে না যে জলটা এ এ পাচ্ছে। বাট এখানে একটা জিনিস হয়, এই ফ্লুইডটা একো একটা প্রেশার অ্যাপ্লাই করে, মানে এইভাবে ধরে নাও পারপেন্ডিকুলার একটা নর্মাল রিয়াকশন দিচ্ছে, তো এও তো ছেড়ে দেবে না, তো জলের উপর একটা ফোর্স পড়ে। সেই নর্মাল রিয়াকশনে একটা কম্পোনেন্ট এখানে এক্সট্রা প্রেশারটা দেয়, যার জন্য আমরা যেটা ভাবছিলাম যে এখানে লিকুইড কম আছে, হাইট কম আছে বলে প্রেশার কম হবে, একদমই না। ওটা এই নর্মাল রিয়াকশনের জন্য এক্সট্রা ফোর্স পেয়ে যায়। এই কেসগুলোতে কি হয়, নর্মাল রিয়াকশন এরকম দেয়, এর এই কম্পোনেন্টটা কত হয়ে যাবে? জিরো হয়ে যায়। তার জন্য এখানে পুরো প্রেশারটা হাইটের জন্যই পড়ে আর সব জায়গায় সেম পড়ে, এখানেও সব জায়গায় সেম পড়বে। বাট আমাদের মনে হতে পারে যে এই হাইটটা কম বলে কম প্রেশার, একদমই নয়। সব জায়গায় প্রেশার সেম হবে, শেপের উপর ডিপেন্ড করবে না, ম্যাক্সিমাম ওয়াটারের লেভেলের উপর ডিপেন্ড করবে। তাহলে প্রেশার ডিপেন্ড অন, লিখে নাও, প্রেশার ডিপেন্ড অন ম্যাক্সিমাম লেভেল অফ ওয়াটার, ঠিক আছে? সে কন্টেনার শেপ যাই হোক না কেন, কন্টেনার শেপ ধরে নাও এরকম হয়েছে, ড্যাং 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 ড্যাং। আর একটা কন্টেনার আছে,
পাশেই, যেই কন্টেনারটা একদম সোজা, নো ডাউট যদি দুটো কন্টেনারে হাইট সেম থাকে, এটা এইটের কনসেপ্ট, যদি এইট এইচ হাইটটা যদি সেম থাকে, মানে ডিসপ্লেসমেন্ট বলতে পারো, যদি ডিসপ্লেসমেন্টটা সেম থাকে, তাহলে অলওয়েজ এ আর বি পয়েন্টের প্রেশার ইকুয়াল হবে। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে মিউনিসিপ্যালিটি ওয়াটার ট্রান্সপোর্ট করা হয় বাড়িতে বাড়িতে। মিউনিসিপ্যালিটি ট্যাঙ্কটা অনেক উপরে থাকে। চলো কাজের কথায় চলে আসি। এক্সাম্পল ওয়ান, একটা কন্টেনার আছে, যেই কন্টেনারে দুটো ফ্লুইড আছে, উপরের ফ্লুইডটা রো ওয়ান ডেন্সিটি, লেন্থ কততে আছে, এল ওয়ানে আছে, নিচের ফ্লুইডটা এল টু, ডেন্সিটি কত, রো টুতে। তো কোশ্চেনে জিজ্ঞেস করেছে এই পয়েন্টে প্রেশার কত, নিজেরা ট্রাই করো। সিম্পল, ফার্স্ট অফ অল অ্যাটমসফিয়ারিক প্রেশার তো পড়বেই রে ভাই, সব জায়গায় অ্যাটমসফিয়ারিক প্রেশার পড়ে, এখানেও পড়বে। তো পি নট অ্যাটমসফিয়ারিক প্রেশার থাকছে। তো এই লিকুইডটা কতটা লেন্থে আছে, এল ওয়ান, তাহলে কি হয়ে যাবে, রো ওয়ান জি এল ওয়ান। পরের লিকুইডটা কত লেন্থে আছে, এল টুতে, রো টু জি এল টু। সিম্পল, নেক্সট কোশ্চেন, এক্সাম্পল টু, ওকে, এখানে ফ্লুইড আছে, কতটা হাইটে আছে, এইচ থ্রি হাইটে আছে, যদি সেম ফ্লুইড থাকে তো 100% এই হাইটটাও কত হয়ে যাবে, সেম এইচ থ্রি হয়ে যাবে। শুধু এইচ নিয়ে নাও, তো এইচ নিয়ে নাও, এই হাইটটাকে এইচ ওয়ান নিয়ে নাও, এই হাইটটাকে এইচ ওয়ান নিয়ে নাও। এবার একদম উপরে প্রেশার কত, একদম উপরের লেভেলে সব কটা পয়েন্টের প্রেশার যেন বার করা হয়, এই পয়েন্টের প্রেশার কত, অ্যাটমসফিয়ারিক প্রেশার। আমি এখান থেকে নিচে চলে যাচ্ছি, তাহলে ওয়াটারের জন্য এই পয়েন্টে প্রেশার কত হয়ে যাবে, বি পয়েন্টে। তো যখনই আমরা নিচের দিকে যাই তখন অ্যাডিশন হয়, পি নট প্লাস রো জি এইচ। তার মানে বক্তব্য হচ্ছে নিচের দিকে নামলে প্রেশার কী হবে, অ্যাডিশন হবে। আর যখন আমরা নিচ থেকে উপরের দিকে যাব তখন কী হয়ে যাবে, প্রেশার কমে যাবে, তো সাবস্ট্রাকশন হবে। তো এই পয়েন্টে যদি পি নট প্লাস রো জি এইচ হয় তাহলে সি পয়েন্টও কত হবে,
हाइट की चेंज हो तले सी पॉइंटर प्रेसार बी पॉइंटर इक्वल हो जाए पी नॉट प्लस रो जी एच। एबार जखनी आमी एकटू उपरेर दिके उठे जाब तो संगे संगे प्रेसारटा कि हो जाए डी पॉइंटे प्रेसारटा एकटू डिक्रिज करे जाए प्रेसारटा डिक्रिज करे कत हबे पी नॉट प्लस रो जी एच माइनस उपरे गेले कि हय माइनस है रो जी एच वन। डी पॉइंटर पर जो हमें इ पॉइंटे जाब तो प्रेसार एट इक्वल टू प्रेसार एट डी हो जाए लिखल ना। एबार एरपर थे जो हमें आबार नीचे आसब जो आबार नीचे आसब तो पॉइंट आबार कि हो जाए पी नॉट प्लस रो जी एच माइनस रो जी एच वन एटा तो कार छिलो डी पॉइंटर प्रेसार छिलो तो एफ पॉइंटर प्रेसार कत हो जाए आगे जा चिलो सेटा तो लिखब तार संगे एक नीचे नामले कि एडिशन है नीचे नामले कि एडिशन है एडिशन कत हबे रो जी एच वन तो फाइनली ए टर्म दुटो केटे जाए तो पी नॉट प्लस रो जी एच हबे हबे कारण ए लेवलटा ए लेवलटा ए लेवलटा सब कि आछे सेम आछे तो एखाने जी पॉइंटेरो प्रेसार कत हबे एफ पॉइंटर इक्वल हबे और एकदम जो हमें एखे चले आसब पी एफ एर भैल्यू कत छिलो पी नॉट प्लस रो जी एच। एबार जखन आमी उपरे चले गेलाम जी एर पर ई एफ जी एच एचे चले गेले कि हो जाबे प्रेसार एट एच पी नॉट प्लस रो जी एच माइनस रो जी एच एटा एटा केटे जाबे तो आंसर कत हो जाबे आबार आगेर भ्यालुर इक्वल चले आसबे 1 एटमोस्फियरे चले आसछे। এই ফান্ডাটা যদি ইউজ করতে হলো কোশ্চেন সব হয়ে যাবে ইউটিউবের কোশ্চেন এক্সাম্পল নাম্বার 3 কোশ্চেন কি দিয়েছে এটা হচ্ছে ইউটিউব ইউটিউবের এখানে ভাল্ব লাগানো আছে এ পাশে একটা লিকুইড আছে টু রো ডেন্সিটির টু রো ডেন্সিটির এ পাশে একটা লিকুইড আছে এই ডেন্সিটিটা আছে রো ডেন্সিটির দুজনার লেন্থ কত এই লেন্থটা ইনিশিয়ালি এল ছিল আর এই লেন্থটা ইনিশিয়ালি কত ছিল এল ছিল। কোশ্চেনে জিজ্ঞেস করেছে এটাকে যখনই আমি সরিয়ে দেবো ভালভটাকে মানে দুটো ফ্লুইড যখন মিক্স আপ হয়ে যাবে তখন হাইট কি এল থাকবে যদি এল না থাকে তাহলে কত চেঞ্জ হবে বোঝা যাচ্ছে টু রো ডেন্সিটি বেশি প্রেসার দেবে এই ফ্লুইডটার এল এ না থাকে একটু উপরে উঠে যাবে সেই ভ্যালুটা তোমাদের বার করতে হবে এটা উপরের দিকে উঠবে বার করো তো যার ডেন্সিটি বেশি সে বেশি প্রেসার দেবে এটা যদি বেশি প্রেসার দেয়
তাহলে এই লিকুইডটা একটু উপরে উঠে গেল, কত উপরে উঠে গেল, এক্স উপরে উঠে গেল, এই হাইটটা কত, এক্স, এই হাইটটা কত, এল, এবার যার ডেন্সিটি বেশি তার ওয়েট বেশি হয় বলে সে বেশি প্রেশার দেবে, তো প্রেশার দিয়ে এর লেন্থটা কি হয়ে গেল, নিচের দিকে নেমে গেল এক্স। আগে টোটাল লেন্থ কত ছিল, এল ছিল, এখন কত হয়ে গেল, এল মাইনাস এক্স হয়ে গেল। এবার আমরা জানি কোনো একটা লেভেলে প্রেশার কি হয়, সেম হয়, তো পিএ আমরা কি অ্যাপ্লাই করব, ফাইনাল পিএ ইকুয়াল টু পিবি। তো এ পয়েন্টের প্রেশারের জন্য আমরা কি লিখব, টু রো ডেন্সিটি ইনটু জি ইনটু হাইট কত লিখব, এল মাইনাস এক্স, এ পাশে কত লিখব, রো জি এল প্লাস এক্স। এটা যদি লিখতে পারো তাহলে কেল্লা ফতে, রোজি মারা যাবে, তো থাকছে কত, টু এল মাইনাস টু এক্স ইকুয়াল টু এল প্লাস এক্স, এক্সটা এদিকে উঠে এদিক ওদিক হয়ে যাবে, তো এল ইকুয়াল টু থ্রি এক্স বেরোবে, তো এক্সের ভ্যালু কত হয়ে গেল, এল বাই থ্রি, এক্স ইকুয়াল টু কত হবে, এল বাই থ্রি, নোট করে নাও। নেক্সট চলো নেক্সট কোশ্চেন, এক্সাম্পল বা কোশ্চেন নাম্বার ফাইভ, কোশ্চেন নাম্বার ফাইভ, কোশ্চেন নাম্বার ফাইভে নিচের লেভেলের ডেন্সিটি ছিল টু রো, উপরের লেভেলের ডেন্সিটি ছিল থ্রি রো, আর এ পাশের ডেন্সিটি ছিল রো। এটা কখন ছিল, ইনিশিয়ালি যখন এদের মিক্স করতে দেইনি। এবার ধরে নাও মিক্স করতে দিয়েছি, মিক্স করতে দিলে কার কী অবস্থা হবে, এ উঠবে না ও উঠবে, উঠলে কতটা উঠবে, তিনটে আলাদা লিকুইড আছে, এল লেন তো এল, ইনিশিয়ালি এল ছিল, ফাইনাল কত হবে, সিস্টেমটা বুঝতে হবে সবচেয়ে হায়ার ডেন্সিটিকে থ্রি রো, তারপর টু রো, তারপর রো, তাহলে এই পাশের ফ্লুইডটা এ পাশে চলে আসতে চাইবে, যদি আসতে চায় তাহলে নেক্সট ডায়াগ্রামটা কীরকম হবে, এটা ছিল থ্রি রো, লেন্থ ছিল এল, তো নেক্সট ডায়াগ্রামটা এই ফ্লুইডটা ওদিকে চলে যাবে, যদি ওদিকে চলে যায় যদি ওদিকে চলে যায় এই ফ্লুইডটা, তাহলে মনে হচ্ছে যে টুরো ডেন্সিটিটা এখানে ঢুকে যাচ্ছে, তার মানে একটা চান্স আছে যে টুরো ডেন্সিটিটা এরকম শিফট হয়ে যাওয়ার, আর যেটা থ্রিরো ডেন্সিটি সেটা নিচে নেমে যাচ্ছে, তার মানে হলুদ কালারটা এখানে চলে আসছে, তো এই লেন্থটা ধরে নিলাম কত, এক্স নেমে গেছে, তার মানে এল মাইনাস এক্স, এ যতটা নামবে এখানে টু রো ডেন্সিটিটা ততটাই উপরে উঠবে, তাহলে এই ডিস্টেন্সটাও কত, এক্স, আর একদম উপরে কে আছে, রো ডেন্সিটি, এ আগেও কত ছিল,
আগের লেন্থ কত ছিল? এল ছিল, তো এখনও কত হয়ে যাবে? এলই থাকবে, কারোর লেন্থ চেঞ্জ হয়নি, শুধু উপর নিচে শিফট করেছে, এ এদিকে চলে এসেছে, এদিকে চলে গেছে। লেন্থ তো থোড়ি কম্প্রেসেবল হবে, ফ্লুইড তো কম্প্রেসেবল নয়। এদিকে চলে এলে এই ফ্লুইডটা এদিকে চলে যাবে, যে টোটাল লেন্থ আগে যা ছিল এখনও তাই হবে সব কটারই। তো এই পয়েন্টে প্রেশারটা ক্যালকুলেট করতে হবে আমাকে। তো এই পয়েন্টে প্রেশার এ, আর এই পয়েন্টের প্রেশার বি, ধরে নাও পি এর ভ্যালু কত লিখবো? পি এর ভ্যালু লিখবো এর জন্য, এই এই ফ্লুইডের জন্য প্রেশার কত হবে? রো এল জি। এই ফ্লুইডটা কত? টু রো, না? তাহলে এটা হয়ে যাবে টু রো এক্স ইন্টু জি। ওকে, এই প্রেশারটা কার ইকুয়াল হয়ে যাবে? এই প্রেশারটা বি পয়েন্টের ইকুয়াল হয়ে যাবে। এখানে কে আছে? থ্রি রো এল মাইনাস এক্স ইন্টু জি। এখান থেকে রো কেটে গেল, রো কেটে গেল, রো কেটে গেল, জি কেটে গেল, জি কেটে গেল, জি কেটে গেল। তাহলে এটা হয়ে গেল এল প্লাস টু এক্স থ্রি এল মাইনাস থ্রি এক্স। তাহলে টু এক্স আর থ্রি এক্স মিলে কত হয়ে গেল? ফাইভ এক্স। থ্রি এলটা ওদিকে গেলে টুয়েলভ হয়ে যাবে, তো অ্যান্সার কত হয়ে যাবে? টুয়েলভ বাই ফাইভ। এটা হচ্ছে টু রো ডেন্সিটি, এটা হচ্ছে রো ডেন্সিটি। তো যেহেতু এর ডেন্সিটি বেশি, সেহেতু এই প্রেশার দেবে আর এই ফ্লুইডটা উপরের দিকে উঠে যাবে। তাহলে সেকেন্ড ছবিটা কী রকম হবে ফাইনাল কন্ডিশন? ফাইনাল কন্ডিশন এরকম কিছু একটা হবে। এখানে কী হবে? রো ডেন্সিটিটা উপরের দিকে উঠে যাবে। এক্সামে জিজ্ঞেস করবে এই অ্যাঙ্গেলটা কত হবে, এটা আর, এটা আর, না সেন্টার দিয়ে যায়নি,
এটা হচ্ছে টু রো, এবার একটা জিনিস করতে হবে, থিটা বার করতে হবে। এই দুজনা যে সেম হাইট হবে এর কোনো গ্যারান্টি নেই, তার কারণ হচ্ছে এখান থেকে আমি যদি একটা পারপেন্ডিকুলার ডাইরেক্ট করি, এটা থিটা, এটা 90 - থিটা, তাহলে এটা কত হয়ে যাবে? থিটা হয়ে যাবে। আর এটা যদি আর হয়, তাহলে এই যে হাইটটা আছে, এই হাইটটা আমার লাগবে কোনটা? আমার লাগবে হচ্ছে এখানে যদি ফ্লুইড থাকে, আমার লাগবে এই গ্রাউন্ড থেকে এই হাইটটা, যার নাম S2। আর এর উপরের ফ্লুইডটা আছে কত হাইটে, ধরে নাও S3। আর এ পাশের ফ্লুইড যেটা আছে তার হাইট যদি আমি ক্যালকুলেট করি, সেটা ধরে নাও এটা কত, H1। এবার আমাদের কাজ হবে প্রত্যেকটা ভ্যালু বার করা, আগে H1, H2, H3 ওটা বেরিয়ে গেলে কোশ্চেন সলভ হয়ে যাবে। আমরা সব কটা হাইট এই পয়েন্ট থেকে যদি নেই, তাহলে একটা জিনিস দেখো, এই অ্যাঙ্গেলটা থিটা, মানে এটা থিটা, তাহলে এই লেন্থটা কত হয়ে যাবে? এটা যদি থিটা হয়, এটাও থিটা, তাহলে এটা যদি আর হয়ে যায়, এটা কত হয়ে যাবে? আর সাইন থিটা। এটা যদি আর সাইন থিটা হয়, আর H1 কত হয়ে যাবে? H1 ইকুয়াল টু, আমরা যদি এটাকে আর নিয়ে নিই, আর মাইনাস আর সাইন থিটা, আর এটা আর সাইন থিটা, এটা একটা কাজ করো, এখানে একটা প্রবলেম হবে, এর এই যে যে আমি বড় করে দেখিয়েছি না, এর মাঝে খুব একটা বিশাল ডিফারেন্স থাকে না, মানে এই হাইটটাকে তুমি এই ধরতে আর ধরতে পারো, এখানেও এটাকেও কি ধরতে পারো, মিডিল পয়েন্ট পর্যন্ত আর ধরতে পারো। তো এটা যদি আর হয়ে যায়, তাহলে এই হাইটটা হয়ে যাবে, এখানের এই হাইটটা অলমোস্ট আর সাইন থিটা হয়ে যাবে। এটা যদি আর সাইন থিটা হয়, টোটালটা যদি আর হয়, তাহলে H1 কত হয়ে গেল? আর মাইনাস আর সাইন থিটা। আর উল্টো দিক দিয়ে যদি এ পাশটা দেখি, এ পাশে কি হচ্ছে টোটাল হাইটটা, এইটা হচ্ছে আর কস থিটা, আর টোটালটা হচ্ছে কত, আর মাইনাস আর কস থিটা। এটা হয়ে গেল তোমাদের H1। সিমিলারলি এখানে যদি এটা আর হয়, তাহলে এই হাইটটা কত হয়ে যাবে, আর সাইন থিটা, আর H3টা তো এই এই পোর্শনের হাইটটা কত, অলরেডি বার করেছি, আর কস থিটা। তো ফাইনালি আমার H3টা কত এলো, আর সাইন থিটা প্লাস আর কস থিটা। এবার যখন এই ফ্লুইডটা একটু এদিকে চলে গেছে, এই ফ্লুইডটা যদি এদিকে চলে যায়, তাহলে এই পয়েন্টের প্রেশার, মানে এই পয়েন্টের আমি যখনই প্রেশার ক্যালকুলেট করব, এই পয়েন্ট নয়, ধরে নাও এই বরাবর আমাকে একটা স্ট্রেট লাইন টেনে নিলাম, এই বরাবর যদি আমি একটা স্ট্রেট লাইন টেনে দেই, এর আগে পিছে, এটা তো সার্কুলার বডি, তাহলে এই বডিটা তো একদম ম্যাচ করছে এপাশ ওপাশে,
এর আগে আর পিছে দুটো পয়েন্ট নিয়ে নাও, এই পয়েন্টটার নাম দাও এ, এই পয়েন্টটার নাম দাও বি। আমি যদি এর প্রেশার ফাইন্ড করতে যাই, এই প্রেশারে কটা ডেন্সিটি লিকুইড আছে, একটা ইয়েলো কালারের ডেন্সিটি লিকুইড আছে আর একটা এই ডেন্সিটি আছে, মানে এখানে কে আছে, এই টু রো ডেন্সিটি আছে। টু রো ডেন্সিটির জন্য হাইটটা কতটা নেব, এখান থেকে এখান থেকে এইচ টুটা নেব। তো টু রো ইন্টু জি ইন্টু এইচ টু, মানে আর কমন নেওয়া যায় ওয়ান মাইনাস কস থিটা। আমরা টিউবটাকে থিকনেসটা অনেক বড় দেখিয়েছি, বাট এক্সামের কোশ্চেনে টিউবটার থিকনেসটা খুব ছোট থাকে, সো দ্যাট এই আটটাতে ম্যাটার করে না, তুমি এভারেজ আর নিতে পারো মিড পয়েন্ট পর্যন্ত, খুব একটা ম্যাটার করবে না। টু রো জি আর ওয়ান মাইনাস কস থিটা। আর একটা কী ডেন্সিটি আছে, রো ডেন্সিটি আছে। রো ডেন্সিটি কত হাইটে আছে, আমি যদি এখানে ক্যালকুলেট করি, এটা হচ্ছে এইচ ওয়ান এইচ থ্রি, আমি যদি এই পয়েন্টে ক্যালকুলেট করি এইচ থ্রি প্লাস এইচ টু। ও এবার এই ডেন্সিটিটা তো আমরা ধরে নিচ্ছি কোথায় আছে, এইচ থ্রি হাইটে আছে, এইচ থ্রি হাইটটা কত, আমাকে তো এই পর্যন্তই নিতে হবে, যতটা এই লিকুইডটা আছে ততটা হাইটই তো নেব, আমি তো টোটাল হাইট নিতে যাব না, এই লিকুইডটা এই হাইটে আছে তার জন্য এইটা নিলাম, আর এই লিকুইডটা এই হাইটে আছে মানে এইচ থ্রি, এইচ থ্রি কত হয়ে যাবে, সাইন থেটা প্লাস কস থিটা হয়ে যাবে। আর এ পয়েন্টে বি পয়েন্টের প্রেশার কত হয়ে যাবে, টু রো ইন্টু এইচ ওয়ান, এইচ ওয়ান মানে আর ওয়ান মাইনাস সাইন থিটা ইন্টু জি, এই দুটোকে আমি যদি ইকুয়াল করে দিই তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে টু রো জি আর ওয়ান মাইনাস সাইন থিটা ইকুয়াল টু, পাশে কত আসছে টু রো জি আর, রো জি আর কমন নিয়ে নাও, রো জি আর কমন নিলে থাকছে পরে কত, টু মাইনাস টু কস থিটা, এই পাশে কত থাকছে সাইন থিটা প্লাস কস থিটা, বোথ সাইডে রো জি আর, রো জি আর কেটে দাও, টু মাইনাস টু সাইন থিটা ইকুয়াল টু টু মাইনাস মাইনাস কস থিটা হয়ে যাবে, প্লাস সাইন থিটা হয়ে যাবে, তাহলে টু সাইন থিটাটাকে ওদিকে নিয়ে যাওয়া, টু টু কেটে যাচ্ছে, তো তাহলে থ্রি সাইন থিটা ইকুয়াল টু কত হলো কস থিটা। তো লোকে ডাইরেক্ট অ্যান্সারটা মুখস্থ করে রাখে, ট্যান থিটা ইকুয়াল টু কত হয় ওয়ান বাই থ্রি। আবার অ্যাঙ্গেল 45 ডিগ্রি দিলে, মানে সরি 45 দেবে না, ওয়ান বাই থ্রি হবে যদি ডেন্সিটিটা রো আর টু রো হয়, ডেন্সিটি চেঞ্জ হয়ে গেলে অ্যাঙ্গেল চেঞ্জ হবে, না হলে চেঞ্জ হবে না। কোশ্চেনটার কী ছিল, বড় যার ডেন্সিটি সে এদিকে চলে আসবে, এদিকে চলে আসে এই পোর্শনে দুজনের ডেন্সিটি থাকছে, একটা রো আর একটা টু রো, তো টু রোর জন্য আমরা হাইট ক্যালকুলেশন করব আর রোয়ের জন্য হাইট ক্যালকুলেশন করব, প্রেশার বার করব, সিমিলারলি এর জন্য তাই করব, দুটোকে ইকুয়াল করে দেবো। একটা টাইমে আইআইটিতে এসেছিল, চলো আমরা আবার ফিরে আসি ইজি জার্নিসগুলোতে, ইজি জিনিস। হেডিং করো প্রেশার অন সাইড ওয়াল, আমরা এতদিন শুনেছি বটমে প্রেশার কত হয়, এক্সামে জিজ্ঞেস করবে সাইড ওয়ালে প্রেশার কত হয়, প্রেশার অন সাইড ওয়াল সবচেয়ে ভালো জিনিস যদি বলি তাহলে এটা হবে এভারেজ প্রেশার, এভারেজ প্রেশার অন সাইড ওয়াল।
ওকে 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 চলো একটা হাইট নিয়ে নাও, এই হাইটে আমার প্রেশার বার করতে হবে, এই হাইটটা আছে, টোটাল হাইট ধরে নাও সি, এটাকে ধরে নাও এ, এটাকে ধরে নাও বি, তাহলে টোটালটা যদি সি হয় আর এই হাইটটা যদি ওয়াই হয় তাহলে এটা কত হয়ে যাবে, সি মাইনাস ওয়াই হয়ে যাবে। তো এই লেভেলের প্রত্যেকটা পয়েন্টে প্রেশার কত হবে, প্রেশার ইকুয়াল টু হয়ে যাবে রো জি সি মাইনাস ওয়াই, সিম্পল। এবার এই প্রেশারটা এদিকে পড়বে, এদিকে যদি পড়ে এই এরিয়াতে পড়বে, এবার এই এরিয়াটা কত হবে, ওই এরিয়াটা হবে এই লেন্থটা কত, এই লেন্থটা কত বি, হাইটটা কত ডি ওয়াই, তাহলে ফোর্স কত হয়ে যাবে, রো জি সি মাইনাস ওয়াই ইন্টু বি ডি ওয়াই হয়ে যাবে ফোর্স। এই ফোর্সটা কী হয়ে যাবে, ডিএফ, ইন্টিগ্রেশন করে দেবো ফোর্স পেয়ে যাবো, খতম। রো জি বি কনস্ট্যান্ট বেরিয়ে যাবে, সি মাইনাস ওয়াই ডি ওয়াই হয়ে যাবে, ইন্টিগ্রেশন কোথা থেকে কোথায় হবে, জিরো টু সি, রো জি বি, এখানে যদি ইন্টিগ্রেশন হয় তাহলে বেরোচ্ছে কত, সি ওয়াই, তারপর সরি ওয়াই স্কোয়ার বাই টু, আপার লিমিট কত সি, লোয়ার লিমিট কত জিরো, তাহলে এক্সার্টেড ফোর্স কত হয়ে যাবে, রো জি বি সি স্কোয়ার মাইনাস সি স্কোয়ার বাই টু। তো ফাইনাল আনসার ফোর্স ইকুয়াল টু কত আসছে, রো জি বি সি স্কোয়ার বাই টু। তো এটাকে এইভাবে লেখা যায়, রো জি সি ইন্টু বি সি বাই টু। রো জি বাই সিটিটাকে কী বলে, এভারেজ সরি আমরা প্রথমে বার করছিলাম, এভারেজ প্রেশার নয়, ফোর্স অন সাইড ওয়াল। তাহলে ফোর্স এভারেজ রো জি সি বাই টুটাকে আমরা এভারেজ প্রেশার কেন লিখলাম, এর কারণ হচ্ছে একদম উপরের পয়েন্টে প্রেশার কত হয় জিরো, একদম নিচের পয়েন্টে প্রেশার কত হয় রো জি সি, তাহলে রো জি সি প্লাস জিরো বাই টুটাকে আমরা কী বলবো, এভারেজ প্রেশার। তো এভারেজ প্রেশার ইন্টু বি ইন্টু সি, বি সিটা কী হয়ে গেল, সাইড ওয়াল এরিয়া হয়ে গেল না, ও আচ্ছা, তাহলে একবারে ডাইরেক্ট আমরা মনে রাখতে পারি পি এভারেজ ইন্টু কি প্রজেক্টেড এরিয়া, এটাকে কি বলে প্রজেক্টেড এরিয়া, বিসিটাকে কি বলে প্রজেক্টেড এরিয়া, মানে ইন ফিউচার যদি সিলিন্ডার হয় তাহলে সিলিন্ডারের হাইট যদি এইচ হয় তাহলে এক্সামে জিজ্ঞেস করলো যে সাইড ওয়ালে ফোর্স কত পড়বে, টোটাল ফোর্স, তাহলে টোটাল ফোর্স হয়ে যাবে রো জি এইচ বাই টু ইন্টু প্রজেক্টেড এরিয়া। প্রজেক্টেড এরিয়া মানে এ পাশ থেকে আমি যদি লাইট ফেলি শ্যাডোর এরিয়াটা কত হবে, শ্যাডোর এই লেন্থটা তো ডি হবে ডায়ামিটার, আর এটা কি হয়ে যাবে হাইট হয়ে যাবে। তো একটা সিলিন্ডারের শ্যাডো কী হয়, এখানে যদি একটা সিলিন্ডার নিয়ে নেই
এই শ্যাডোটা এখানে কি তৈরি হবে, রেক্ট্যাঙ্গেল তৈরি হবে। তাহলে প্রজেক্টেড এরিয়া কত হয়ে যাবে, ডায়ামিটার ইনটু এইচ বা টু আর এইচ। তো একটা জিনিস মনে রাখলেই হবে, এবার কেউ যদি এই কোশ্চেনটাতে বলতো যে টর্ক বার করতে, টর্ক বার করতে যদি বলতো, ধরে নাও এটা হচ্ছে গেট। গেট মানে কি, অনেক হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্টে কি থাকে, জল জমা থাকে। তো জল জমা থাকে, এবার যখনই আমি এটাকে ছেড়ে দেবো তখন কি হয়ে যাবে, এই গেটটার উপরে একটা ফোর্স পড়ে, মানে টর্ক পড়ে। মানে এটাকে আমি যদি হিঞ্জ করে রাখি না, এটাকে যদি আমি হিঞ্জ করে রাখি তাহলে গেটটা এইভাবে খুলে যাবে, এরকমভাবে খুলে যাবে। সেটাকে কি বলে, টর্ক বলে। টর্ক মানে কি, ডিএফ ইনটু ফোর্স ইনটু পারপেন্ডিকুলার ডিস্টেন্স, মানে সি। মনে পড়ছে আগের ছবিটা, মনে পড়ছে আগের ছবিটা, উপরের হাইটটা কত ছিল, টোটাল হাইটটা ছিল সি, এই হাইটটা ছিল ওয়াই, আর এই হাইটটা ছিল সি মাইনাস ওয়াই। তো ডিএফ এর ভ্যালু লাস্ট পেজে আমরা কত লিখেছিলাম, ডিএফ এর ভ্যালু এটা লিখেছিলাম, রো জি সি মাইনাস ওয়াই বি ডি ওয়াই, রো জি সি, রো জি সি, সরি, রো জি বি সি মাইনাস ওয়াই ইন্টু ওয়াই ডি ওয়াই। এটা হচ্ছে টর্ক, মানে ডি টর্ক, এটা কি ডি টর্ক। তাহলে টোটাল টর্ক কি হয়ে গেল, ইন্টিগ্রেশন রো জি বি সি মাইনাস ওয়াই ইন্টু ডি ওয়াই। তো এটা হয়ে গেল রো জি বি সি ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার ইন্টু ডি ওয়াই। ইন্টিগ্রেশন করবো, রো জি বি বেরিয়ে যাবে, এখানে সি ওয়াই স্কোয়ার বাই টু হবে, এখানে ওয়াই কিউ বাই থ্রি হবে। ইন্টিগ্রেশন কোথা থেকে কোথায় হবে, জিরো থেকে সি। তো রো জি বি, মানে সরি লিমিট বসিয়ে দিয়েছি, সি বসিয়ে দিলে কত হবে, সি কিউ বাই টু, এখানেও সি কিউ বাই থ্রি। এটাকে সলভ করলে কত আসছে, রো জি বি সি কিউ বাই সিক্স, রো জি বি সি কিউ বাই সিক্স। এটা টর্কের ফর্মুলা চলে এলো।